আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি গতদিন আমার যে বানানা হেয়ার মাস্ক ছিল সেটি দেখানোর পর আমার এক ছোট বোন আমাকে রিকোয়েস্ট করেছে যে আপু আমি তো খুবই অলস আর আমার একদমই এরকম সময় নাই, তো আমার জন্য তুমি ইজি কিছু সলিউশন দাও। আসলে হেয়ার কেয়ার তো আমরা সবাই করতে চাই, কিন্তু সময়ের অভাবে আমরা করে উঠতে পারি না। আর এখন যে গরম, এই গরমে তো আমাদের প্রত্যেকের চুলের অবস্থাই বেশ খারাপ। তো আমি আজ নিয়ে চলে এসেছি আমার পছন্দের, এটাকে কি বলা যায়, আমি এটাকে কন্ডিশনার বলবো নাকি হেয়ার মাস্ক বলবো। আসলে এটি হলো চুলের জন্য একটি খাবার, মানে আমাদের মানুষের যেরকম বেঁচে থাকার জন্য খাবার প্রয়োজন, তেমনি আমাদের চুলেরও তো প্রয়োজন, তাই না? আর এটি হলো গার্নিয়ারের হেয়ার ফুড। এটি হলো চুলের জন্য এক ধরনের প্রোটিন ট্রিটমেন্ট যা আপনার চুলকে নারিশমেন্ট দিয়ে থাকে। আর এটি আমার পার্সোনালি খুব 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 খুবই পছন্দের। আপনারা যারা আর্টিফিশিয়াল কালার, প্যারাবিন, সালফেট ফ্রি খুব ভালো একটি প্রোডাক্ট চাচ্ছেন, আমার তো মনে হয় এটি তাদের জন্য একদম আইডিয়াল একটি প্রোডাক্ট। আর এখানে আপনি 390 ml প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন, যথেষ্ট বড় একটি টাব এটি। আর এখানে কিন্তু প্রতিটি ইনগ্রেডিয়েন্টস সম্পর্কে একদম ডিটেলস লিখে দেওয়া আছে, আর এমনকি ব্যবহার বিধি, আপনি কিভাবে ব্যবহার করবেন না করবেন, মানে আপনি যদি একদম মানে কিছু নাও জেনে থাকেন এটির সম্পর্কে, তবুও আপনি এই প্রোডাক্টটি হাতে পাওয়ার পর এটি মানে গায়ে যে ডিসক্রিপশন লেখা আছে সেগুলো পড়ে আপনি যথেষ্ট ভালোভাবে এটি সম্পর্কে আইডিয়া নিতে পারবেন যে এটি কীভাবে ইউজ করতে হবে, কখন ইউজ করতে হবে, তাছাড়া এটিতে কী কী ইনগ্রিডিয়েন্টস ইউজ করা হচ্ছে, এটি কোন চুলের জন্য আসলে কার্যকরী। তো প্রতিটা জিনিস সম্পর্কে আপনি একদম ক্লিয়ার একটি আইডিয়া পেয়ে যাবেন। গার্নিয়ারের হেয়ার ফুড মার্কেটে আপনি 4টি ভেরিয়েন্টে অ্যাভেলেবেল পেয়ে যাবেন, আর 4টি ডিফারেন্ট চুলের যে প্রবলেম আছে সেগুলোকে টার্গেট করে করা হয়েছে। আমি এটার মধ্যে 2টি ইউজ করেছি। গার্নিয়ারের বানানা অ্যান্ড শিয়া, এটা হলো ড্রাই হেয়ারের জন্য। এটার স্মেল এত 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 সুন্দর, মানে আমি বোঝাতে পারবো না কতটা সুন্দর। মানে আপনি যদি ইউজ করেন, আপনার আশেপাশে যারা আছে তারা ডেফিনেটলি জানতে চাইবে আপনি চুলে কি ইউজ করেছেন। এটার স্মেল অনেক সুন্দর। এটির কনসিস্টেন্সি আপনারা কি দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না। গার্নিয়ারের যে হেয়ার ফুড আছে এটার আমি আরও একটি ভেরিয়েন্ট ইউজ করেছি। আর এটি হল ব্যানানাটা যেমন ড্রাই হেয়ারের জন্য, ঠিক এটি হলো ফ্রিজি হেয়ারের জন্য। আর এটি হলো কোকোনাট অ্যান্ড ম্যাকাডামিয়া। গার্নিয়ারের এই যে হেয়ার ফুডগুলো, এগুলো আমরা 3 ভাবে ইউজ করতে পারি, যে কারণে এটি আরও এত বেশি পপুলার। এটা আপনি চাইলে কন্ডিশনার হিসেবে শ্যাম্পু করার পর 30 সেকেন্ড রেখে ওয়াশ করে ধুয়ে ফেলতে পারেন। আবার যদি চান আপনি তাহলে হেয়ার মাস্ক হিসেবে ইউজ করতে পারেন। আর যদি চান তাহলে আপনি লিভ ইন কন্ডিশনার হিসেবে ইউজ করতে পারেন। তার মানে আপনি যতটুকু আপনার চুলের জন্য প্রয়োজন ততটুকু নিয়ে আপনি আপনার চুলে ইউজ করে রেখে দিতে পারেন। আর এটি সারাদিন আপনার চুলে অনেক সুন্দর একটি স্মেল, শাইন প্লাস অনেক সিল্কিও করবে। কিছু কিছু কন্ডিশনার যেমন চুল একদম ফ্ল্যাট করে দেয়, এটি একদমই এমন না। এটি ব্যবহার করার পর আপনার চুলে যে বাউন্সি ভাব আছে সেটিও থাকবে আর অনেক সিল্কিও হবে। এটি আমার হাতে আপাতত আছে হলো গার্নিয়ার হেয়ার ফুডের কোকোনাট অ্যান্ড ম্যাকাডেমিয়া। আর এটি হলো ফ্রিজি হেয়ারের জন্য খুবই কার্যকরী, আমি এটি ইউজ করেছি। আর পার্সোনালি যদি আমাকে এই দুটার মধ্যে চুজ করতে বলেন,
আমি আসলে দুটাই চুজ করবো, আমি জানি না কেন আমার দুটি অনেক বেশি পছন্দের, কিন্তু স্মেলের দিক থেকে আমার এটি সবচেয়ে বেশি পছন্দ, মানে কোকোনাট যেটা সেটা। আর বানানার যে স্মেল সেটিও অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমার পার্সোনাল ফেভারিট এটা। এটি আমি কিনেছি একটি অনলাইন পেজ থেকে, আর ডেলিভারি চার্জ সহ এটি আমার অলমোস্ট 1500 টাকা মতো পড়েছে। আমরা চুলের জন্য ন্যাচারালি যে কলা দিয়ে যে হেয়ার মাস্ক তৈরি করি সেটির যে বেনিফিট আমরা চুলে পাই, আর এটি থেকেও কিন্তু আমরা সেম বেনিফিটই পাবো। আর এখানে যে ইনগ্রিডিয়েন্টস আছে সেটি কিন্তু 98% ন্যাচারাল। তো এখানে আর যে 2% আছে সেটা তো মানে যে কোনো কিছু সংরক্ষণের জন্য ইউজ করতে হয়। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন প্রতিটি উপাদানের ডিটেলস দেওয়া আছে। যারা অলরেডি এটি ইউজ করেছেন তারা আমাকে জানাতে পারেন আপনাদের এটি ব্যবহার করে কেমন লেগেছে। আর নতুন যারা কিনবেন ভাবছেন তারা অবশ্যই আপনাদের চুলের ধরন অনুযায়ী সঠিক টাইপটা কিনবেন, তাহলে ইনশাল্লাহ আপনারা ভালো রেজাল্ট পাবেন। ওকে, আল্লাহ হাফেজ।